প্রথমে মাছটাকে ফিঙ্গার স্টাইলে কেটে নিতে হবে। সল্ট, সুগার, চিকেন পাউডার, গার্লিক জিঞ্জার পেস্ট, চিলি পাউডার, এগুলো মাস্টার পেস্ট সব উপাদান দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা একটা করে ফিশগুলোকে ভালো করে ব্রেড ক্রাম্ব লাগাতে হবে। সবগুলো প্রথমবার ব্রেড ক্রাম্ব লাগানোর পর পিন লাগিয়ে দ্বিতীয়বার আবারও ব্রেড ক্রাম্ব লাগাতে হবে। একটা একটা করে সবগুলো ক্রাম্ব লাগানোর পর আমাদের ফ্রাই জন্য তৈরি। হিটটা মিডিয়াম হিটে রেখে 40 থেকে 45 ডিগ্রিতে রাখতে হবে। অবশেষে আমাদের ফিশ ফিঙ্গার সার্ভ করার জন্য রেডি।